এই ড্যামটা যেটা দেখছো এটা ঘণ্টেশ্বরী টেম্পলের পাশেই একটা ড্যাম। ওই দেখো ওইদিকে আছে টারবাইন। আমরা জাস্ট একটু আগে ক্রস করে আসলাম। এবং এখানে পাহাড় আছে বড় বিখ্যাত, নিজেই ঘণ্টেশ্বরী টেম্পল। তো আমরা এই পাশ থেকে যাচ্ছি। নিচে মহানদী দেখো, বিস্তীর্ণ মহানদী, পাশেই এরকম পাহাড়। মানুষ ওদিক দিয়ে কোথায় যাচ্ছে জানি না আমি সেটা, ওদিক দিয়ে হয়তো আসা যায়। হ্যাঁ, I think right. This is the place from where I belong.